আজকে আবার আরেকটা দিন, আরেকটা সুন্দর দিন এসে গেছে। আর এই সুন্দর দিনে আমরা একটা সুন্দর জিনিস শিখব। কাল শিখেছি মানুষের চেয়ে বড় কিছু নয়, আজকেও সেই মানুষের চেয়ে বড় কিছু নয়। কেউ ছোট নয়, কেউ বড় নয়, জাত ধর্ম নির্বিশেষে সবচেয়ে আগে আমার পরিচয় আমি মানুষ। আমি ছোট্ট করে একটু গল্পটা বলে দেব, কারণ আমার ছোট্ট ভাই বোনদের জন্য, আমার ছোট্ট বন্ধুদের জন্য যারা জানে না। তোমরা গল্পটা একটু শুনে নাও, তাহলে তোমাদের ভালো লাগবে। তার আগে আমি একটু বলবো যে আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি। আমি হেডমাস্টারকে বলেছি যে গতকাল তোমরা চুপ করে নাটকটা দেখেছো এবং শুনেছো, এটা আমার ভালো লেগেছে। আজকেও তোমাদের কাছে আমি এটা মানে একদম ভালোবেসে চাইবো তোমরা চুপ করে শুনবে, দেখবে এবং আগামীতে এরকম করার চেষ্টা করবে, কেমন? রবীন্দ্রনাথের সৃষ্ট চণ্ডালিকা। চণ্ডাল অর্থাৎ তোমরা ইংরেজিতে যাকে বলবে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব। সেই চণ্ডাল অর্থের যারা আমাদের সবচেয়ে উচ্চ জায়গায় আছে, মুচি, ম্যাথর, ডোম, যাদের ছাড়া এই সমাজ চলে না, অথচ তাদেরকেই আমরা নিচে রেখে দিই। রবীন্দ্রনাথ ঠাকুর সেটাই এই নৃত্যনাট্যের মাধ্যমে দেখাবেন যে চণ্ডাল অর্থাৎ আমাদের মধ্যে যে খারাপ জিনিসটা রয়েছে, অসুর, সেই জাতি ব্রাহ্মণ হোক, সে যতই উচ্চ জাত হোক, কিন্তু আমাদের মধ্যে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, অহংকার, এগুলাই হচ্ছে চণ্ডাল, এগুলাই খারাপ। রাগ, এটাই খারাপ। সেগুলোকে একদম ত্যাগ করতে হবে, আর তবেই সবাইকে ভালোবেসে মানুষ হতে হবে। এখানে চণ্ডাল কন্যা যে সেই চণ্ডালের মেয়ে, সে তাদের তৎকালীন যুগে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এইভাবে চার যে জাতি, চার যে ভাগ করা হয়েছিল সমাজকে, তাদের চার জায়গায় স্থান ছিল। সেখানে যারা একদম শূদ্র তাদের জন্য আলাদা জায়গা, আলাদা সময় বেরোনো তাই ছিল, এবং তাদের ছোঁয়াছুঁই খুব বাঁচিয়ে চলা হতো। তারা সমাজের একদম এক কোণে শহরের বাইরে পড়ে থাকতো, তাদের জল ফল সব আলাদা। কিন্তু কোনো একদিন কোনো এক মহাপুরুষ, যিনি সবার ঊর্ধ্বে, তিনি এসে তাকে শেখালেন যে তুমি যে মানুষ, আমিও সেই মানুষ, তোমারও যা অধিকার আমারও তাই অধিকার। জলের যেমন কোনো জাত হয় না, জলের যেমন কোনো রং হয় না, রক্তেরও কোনো জাত হয় না, রক্তেরও কোনো কিছু হয় না, রক্ত সবার এক। সুতরাং তুমি আর আমি এক। এই সম্মান যখন সেই চণ্ডাল কন্যা পেল, তখন সে তাকে অন্য দিক থেকে, কেননা সে সম্মান পেয়েছে, তাকে তার পাশে আসার জন্য চরম প্রচেষ্টা। নিম্ন বর্ণের যখন ছিল, যারা নিম্ন বর্ণের, তখন তারা নানান রকম মন্ত্র, তন্ত্র, ওঝা, কারণ এরা শিক্ষিত ছিল না, এদেরকে দিয়ে এগুলো করানো হতো। সমাজে এরা এইসব করে একটা ভয়ের সৃষ্টি করত। সেই ওঝাদের চণ্ডালিনীর মা, সেই চণ্ডালিকার মা সেটা করতেন, এবং সেটা করে সেই মন্ত্রের শক্তিতে সেই মহাপুরুষকে নামিয়ে আনে তখন দেখা যায় তার সমস্ত সাধনা শেষ হয়ে গেছে। তখন সেই সাধনা মেয়ে বলে যে না, আমি একে চাইনি, আমি তো সেই তাঁকে চেয়েছি যিনি গৌর বর্ণ এবং যিনি সমস্ত জাতের ঊর্ধ্বে, আমি তাকে চেয়েছি। মা তুই ফিরিয়ে দে আমায়, আমার সেই সন্ন্যাসীকে। এবং মায়ের একদম মন্ত্র শেষ হয়ে যায়, সে পড়ে যায়। কিন্তু প্রভু কিন্তু আমাদের ক্ষমা করেন। আমরা তাদের উপর রাগ করি, তাদের উপর আমরা অনেক কিছু করি, কিন্তু সেই প্রভু এত যন্ত্রণার শেষে এসে সামনে দাঁড়ায়, ক্ষমা করে আমাদের, এবং আমরা তার পথে এগিয়ে চলব। শুরু করব রবীন্দ্রনাথের চণ্ডালিকা।
দই চাই গো দই চাই গো দই চাই দই চাই গো শ্যামলি আমার গায়ে তুলনা তাহার নাই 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 গো দই চাই গো দই চাই দই চাই গো দই চাই গো দই চাই দই চাই গো কঙ্কনা নদীর ধারে ভোরবেলা নিয়ে যাই তারে কঙ্কনা নদীর ধারে ভোরবেলা নিয়ে যাই তারে দুর্বাদন ঘন মাঠে নদীর ধারে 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 তারে সারা বেলা চড়াই চড়াই গো দই চাই গো দই চাই দই চাই গো দই চাই গো দই চাই দই চাই গো দেহখানি তার চিকন কালো যত দেখি তত লাগে ভালো দেহখানি তার চিকন কালো যত দেখি তত লাগে ভালো কাছে বসে যাইব কে উত্তর দেয় সে চোখে কাছে বসে যাইব কে উত্তর দেয় সে চোখে পিঠে মোর রাখে মাথা গায়ে তার হাত বুলাই গো দই চাই গো দই চাই দই চাই গো দই চাই গো দই চাই দই চাই গো ওকে ছোনা ছোনাছে ও যে চন্ডালি নেড়েছে ওকে ছোনা ছোনাছে ও যে চন্ডালি নেড়েছে নষ্ট হবে যে দই সে কথা জানো না ওকে ছোনা ছোনাছে ওকে ছোনা ছোনাছে ওকে ছোনা ছোনাছে ওগো তোমরা যত পাড়ার মেয়ে ওগো তোমরা যত পাড়ার মেয়ে এসো এসো দেখো চেনেছে কাপন জোড়া সোনালি তারে মোড়া ওগো তোমরা যত পাড়ার মেয়ে ওগো তোমরা যত পাড়ার মেয়ে আমার কথা শোনো হাতে লহ বলে যারে রাখিতে চাহো ধরে আমার কথা শোনো হাতে লহ বলে যারে রাখিতে চাহো ধরে আপন তোমার মেয়ে হয়ে বাঁধিবে মনো তাহার আমি দিলাম করে ওগো তোমরা যত পাড়ার মেয়ে ওগো তোমরা যত পাড়ার মেয়ে ওগো তোমরা যত পাড়ার মেয়ে
নেই মা, কাজ নেই মোর ঘর কন্যা, কাজ নেই মা, কাজ নেই মোর ঘর কন্যা, যাক ভেসে যাক ভেসে সব বন্যায়, কাজ নেই মা, কাজ নেই মোর ঘর
তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় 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 ডালা যে তার ভরেছে আজ ফাঁকা ফসলে মনে হায় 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 মাটি তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় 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 আমার নেশায় উঠল মেতে দেখবো তোরা ফসল খেতে আমার নেশায় উঠল মেতে দেখবো তোরা ফসল খেতে রোদের সোনা ছড়িয়ে পড়ে রোদের সোনা ছড়িয়ে পড়ে ধরার আঁচলে মনে হায় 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 মাটি তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় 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 মাটি তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় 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 মাটি তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় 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 ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আমার কাজ ভোলা মন আছে দূরে কোন ঘরে স্বপনের সাধনা ও গোরে গোরা মোরে দেখো না ও গোরে গোরা মোরে দেখো না ধরা দেবে না অধরা ছায়া রচি গেছে মনে মোহিনী মায়া ধরা দেবে না অধরা ছায়া রচি গেছে মনে মোহিনী মায়া জানি না এ কি দেবতারি দয়া জানি না এ কি ছলনা ও গো দেখো না মোরে দেখো না ও গো দেখো না মোরে দেখো না স্বর্ণবর্ণে সমুজ্জ্বল
তাপের আশালে তোর সাধনা কাহার জন্যে তোর সাধনা কাহার জন্যে যে আমারে দিয়েছে ডাক দিয়েছে ডাক বচন হারায় আমাকে দিয়েছে বাক যে আমারে দিয়েছে ডাক দিয়েছে ডাক যে আমারি জেনেছে না ওগো তারি নামখানি মোর হৃদয়ে থাক যে আমারে দিয়েছে ডাক দিয়েছে ডাক কিসের ডাক তোর কিসের ডাক কিসের ডাক তোর কিসের ডাক কোন পাতাল বাসি অপুদেব তার সারা তোকে নিয়ে যাবে আমি মন্ত্র করে কাটাবো তার মায়া আমার মনের মধ্যে বাজিয়ে দিয়ে গেছে জল দাও জল দাও জল দাও আমার মনের মধ্যে বাজিয়ে দিয়ে গেছে জল দাও জল দাও জল দাও ঘোড়া কপাল আমার কি বলেছে চোখে জল দাও ঘোড়া কপাল আমার কি বলেছে চোখে জল দাও সে কি তোর আপন জাতের কেউ সে কি তোর আপন জাতের কেউ হ্যাঁ গো মা সেই কথাই তো বলে গেলেন তিনি আমার আপন জাতের লোক আমি চন্ডালী সে যে মিথ্যা সে যে মিথ্যা সে যে দারুণ মিথ্যা শ্রাবণে আলো যে মেঘ তার যদি নাম দাও চন্ডা তা বলে কি জাত খুঁজিবে তা অসুচি হবে কি তার জম তিনি বলে গেলেন আমার নিজের নিন্দা করো না মানবের বংশ তোমার মানবের রক্ত তোমার নারীতে ছিছি মা মিথ্যা নিন্দার হতাশ নিজে সে যে পাও রাজার বংশে দাসী জন্মায় অসংখ্য আমি সে দাসী নয় নিজের বংশে চন্ডাল কত আছে আমি নই চন্ডালী কি কথা বলিস তুই আমি যে তোর ভাষা বুঝি নে তোর মুখে কে দিল এমন বাণী স্বপ্নে কি কেউ ঘর করেছে তোকে তোর গত জন্মের সাথে আমি যে তোর ভাষা বুঝি নে এ নতুন জন্ম নতুন জন্ম নতুন জন্ম আমার এ নতুন জন্ম নতুন জন্ম নতুন জন্ম আমার সেদিন বাজলো দুপুরের ঘণ্টা ঝা ঝা করে রোদ্দুর স্নান করাতে ছিলেন কুতলা মামরা বাছুরটিকে সামনে সে দাঁড়ালে বৌদ্ধ ভিক্ষু আমার বললেন জল দাও জল দাও জল দাও শিউরে উঠল দেহ আমার চমকে উঠল প্রাণ শিউরে উঠল দেহ আমার চমকে উঠল প্রাণ বল দেখি মা সারা নগরে কি কোথাও নেই জল কেন এলে আমার কুয়ো
চিনিস মনের মতন বল রয়েছে তো অনেক আপন জন আকাশের চাঁদের পানে হাত বাড়াসে আকাশের চাঁদের পানে হাত বাড়াসে আমি চাই তারে আমার দিলেন যিনি সেবিকার সম্মান ঝরে পড়া ধূত্র ধুলো হতে তুলে নিলেন যিনি দক্ষিণ করে আমি চাই তারে সাত দেশেতে খুঁজে খুঁজে গো শেষকালে এই খাই ভাগ্যে দেখা পেলেন রক্ষাতাই সাত দেশেতে খুঁজে খুঁজে গো শেষকালে এই খাই ভাগ্যে দেখা পেলেন রক্ষাতাই কেন গো কি চাই কেন গো কি চাই রানীমার পোষা পাখি কোথায় উড়ে গেছে সেই নিদারুণ সুখে ঘুম নেই তার চোখে গোচারণের গুণ ফিরিয়ে এনে দিতে হবে তোকে গোচারণের গুণ পুরো পাখি আসবে ফিরে এমন কি গুণ জানি পুরো পাখি আসবে ফিরে এমন কি গুণ জানি মিথ্যে অজর শুনবো না শুনবে না তোর রানী জাদু করে মন্ত্র করে ফিরে আনতেই হবে খালাস পাবি তবে গোচারণের বউ খালাস পাবি তবে গোচারণের বউ খালাস পাবি তবে গোচারণের বউ জন্মদিন কাল গেছে ও গো মা ওই কথাই তো ভালো ও গো মা ওই কথাই তো ভালো মন্ত্র জানিস তুই মন্ত্র করে দে তাকে তুই এনে ওরে সর্বনাশী কে কথা তুই বলি ও আগুন নিয়ে গেলা শুনে বুক কেঁপে ওঠে ভয় মরি আমি ভয় করি নে মা ভয় করি নে আমি ভয় করি নে মা ভয় করি নে ভয় করি মা আছে সাহস যায় নেবে আছে নিজেরও আমি মূল্য ভুলি এত বড় স্পর্ধা আমার কি আশ্চর্য এই আশ্চর্য সেই ঘটিয়েছে আমি ভয় করি নে মা ভয় করি নে তাকে আনতে যদি পারি মূল্য দিতে আর দেখি তুই তার জীবনে কিছুই যেত থাকবে না বাকি না কিছুই থাকবে না কিছুই থাকবে না না কিছুই থাকবে না কিছুই থাকবে না কিছুই না কিছুই না যদি আমার সব মিটে যায় সব মিটে যায় তবে আমি বেঁচে যাব যে চিরদিনে তরে যখন কিছুই থাকবে না দেওয়ান আমার আছে কিছু এই কথাটাই যে
সেই তারে দিলে সম্মান তুই যে আমার বুকের আধান তুই যে আমার তোর কথাতে চলেছি পাপের পথে পাপী অসীম সাহস তোর মেয়ে কি অসীম সাহস তোর মেয়ে আমার সাহস তোর সাহসের নাই তুলনা কেউ যে কথা বলতে পারেনি তিনি বলে দিলেন কত সহজে জল দাও জল দাও জল দাও ওই একটু বাণী তার দীপ্তি কত আলো করে দিল আমার সারা জন্ম তার দীপ্তি কত বুকের উপর কালো পাথর চাপা ছিল যে সেটাকে ঠেলে দিল উঠলি উঠল রসের ধারা ফিরে তাকালে
The Bluetooth. The radio modem. Aux input modem. The Bluetooth. Music. The Bluetooth. শুধু এক নিমেষের জন্য থাকতে হবে তোর মাটিতে সবার মায়ের তলায় ওরে বাছা দেখতে পারেন তোর দুঃখ ওরে বাছা দেখতে পারেন তোর দুঃখ আনবই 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 তারে মন্ত্র পড়ে আর তুই সবচেয়ে নিষ্ঠুর মন্ত্র পাকে পাকে দাগ দিয়ে জড়ায় ধর তোর মনকে যেখানে যা কখনো রাতে আমাকে পারবে না আয় তোরা আয় তোরা আয় তোরা আয় তোরা আয় তোরা আয় তোরা যদি যা সাগর তীরে আমার আসুক আসুক ফিরে যদি যা দেব ভাষণ পেতে হৃদয়েতে হাতের ধুলো ভিজিয়ে দেব ও শুনিরে যদি যা ভাবনা করিস নে তুই এই দাঁত মায়া দান কোনো আমার হাতে নিয়ে নাচবে যখন দেখতে পাবি তার কি হলো দশা ভাবনা করিস নে তুই এইবার এসো এসো রুদ্র ভৈরবের সন্তান যাও গাও তাণ্ডব নৃত্য এইবার এসো এসো এইবার এসো এসো এইবার এসো এসো ওই দেখ পশ্চিমে মেঘ ঘনানো মন্ত্র খাটবে মা খাটবে উড়ে যাবে শুষ্ক সাধনা সন্ন্যাসী শুষ্ক পাতার মতো নিভবে বাতি পথ হবে অন্ধকার ঝড়ে বাসা ভাঙা পাখি সে যে ঘুরে ঘুরে পড়বে সে মোটারে দুরু দুরু করে মোর বক্ষ মনের মাঝে ঝিলিক দিতেছে বিজুলি দূরে যেন ভেনিয়ে উঠেছে সমুদ্র কমলেই কমলেই তো মন্ত্র খাটবে মা খাটবে এবার আয়নার সামনে নাচ দেখি তুই দেখ দেখি কি ছায়া পড়লো এবার আয়নার সামনে নাচ দেখি তুই দেখ দেখি কি ছায়া পড়লো এবার আয়নার সামনে
আকাশে তুলে দুই বাহু অভিশাপ দিচ্ছেন কারে লজ্জা ছিছি লজ্জা নিজেরে মারছেন বন্ধের বেত্র শেল বিচ্ছেন যেন আপনার মর্মে লজ্জা ছিছি লজ্জা ওরে বাছা এখনি আঁখের হলে জলে শেষে তোর কি হবে দশা আমি দেখবো না আমি দেখবো না আমি দেখবো না তোর দর্পণ বুক ফেটে যায় যে যায় গো বুক ফেটে যায় আমি দেখবো না না থাক তবে থাকে মায়া প্রাণপণে ফিরিয়ে আনবো মোর মন্ত্র প্রাণে যদি ছিঁড়ে যায় চাপ ফুরাইয়ে যায় যদি ডাক নিঃশ্বাস সেই ভালো মা সেই ভালো থাক তোর মন্ত্র থাক তোর আর কাজ নাই কাজ নাই কাজ নাই না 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 পর মন্ত্র তুই পর তোর মন্ত্র পর তো আর নেই বাকি আসবে সে আসবে সে আসবে আমার জীবন মৃত্যু সীমানায় আসবে নিবিড় রাত্রে সে পৌঁছবে পন্থ বুকের জ্বালা দিয়ে আমি জ্বালিয়ে দেব দীপখানি সে আসবে ও সে আসবে বাছা মোর মন্ত্র আর তো বাকি নেই বাছা মোর মন্ত্র প্রাণ মোর এলো কণ্ঠে বাছা মোর মন্ত্র মাগো এতদিনে মনে হচ্ছে যেন টলেছে আসল তাহা মাগো এতদিনে মনে হচ্ছে যেন টলেছে আসল তাহা ওই আসছে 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 যাব
হাসি কাঁদনে ওই দেখ ওই নদী হয়েছেন একা চলেছে ঘন বনের পথে যেন কিছু নাই তার চোখের সম্মুখে নাই সত্য নাই মিথ্যা নাই ভালো নাই মন্দ দুর্বল হসতে হসতে এইবার পাত্র শেষ নবনন্ত্র নববাস বন্ধন মন্ত্র জাগেনি, এখনো জাগেনি, রসাতল বাসিনী নাগিনী।
এসেছো উদ্ধারিতে আমার। ক্ষমা করো, ক্ষমা করো, মাটিতে জেনেছি তোমারে, ফেলেছি নিচে। ধুলি হতে তুলে নাও আমায়, তবু কোনলোকে। ক্ষমা করো, জয় হোক তোমার, জয় বুদ্ধ সুশুদ্ধ করুণা यो चन्द्र शुद्ध শেষ হলো চণ্ডালিকা। চণ্ডালিকা এই নৃত্যনাট্যটিতে যারা অংশগ্রহণ করেছেন, আমার যারা আছেন তাদেরকে আমি একটু পরিচয় করিয়ে দিচ্ছি। অনন্যা ঘোষ, আর তো দোকান বন্ধ করে দিলে